ভাই পালসারটা বিক্রি করলেন ভাই? জি ভাই, পালসারটা বিক্রি কত সালে মডেল ছিল এটা? এটা 23 এর মডেল ভাই। কাগজপত্র কি অবস্থায় আছে ভাই? অন টেস্ট অবস্থায় আছে। জি। কত কিলোমিটার চালানো আছে ভাই? এটা চালানো আছে 6500 কিলোমিটার। 6500 কিলোমিটার চালানো আছে। কত দামে বিক্রি করলেন ভাই? গাড়িটা বিক্রি করলাম 1,65,000 টাকা। 1,65,000 টাকায় বিক্রি করলেন। আর আপনারা কি কোথায় আপনাদের বাসা? চুয়াডাঙ্গা জেলা। চুয়াডাঙ্গা। বাইক কিনে খুশি আছেন? আচ্ছা, ধন্যবাদ।